ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, আপনার এই জিনিসটা তো অনেক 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 ইউনিক লাগছে, অনেক অসাধারণ। তো আপনি কত বছর যাবত করতেছেন? আমি এই ব্যবসা করতেছি আজকে 3 বছর ধরে। 3 বছর ধরে? ও, ভালো। কিরকম লাভ কেমন হয় ভাইয়া? জি, লাভ কেমন হয় লাভ? আমি মনে করেন আমি দোকানদারি করি, বেশিরভাগ কেরানীগঞ্জ করি। আর বাংলাদেশে যে কোনো ব্র্যান্ডে অর্ডার পাই বা হ্যাঁ। যা কোনো পাই, যে কোনো অনুষ্ঠানে আমরা এটা ইয়া করি। ও, অনুষ্ঠানের মধ্যে? হ্যাঁ, অনুষ্ঠানে করি, মেলা বাণিজ্যে বেশিরভাগ করি। আমাদের আপনি আপনি এই বিজনেসটা করে আপনি নিজে অনেক হ্যাপি তো? আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। আপনার সংসার চলে তো? আলহামদুলিল্লাহ খুব হ্যাপি। খুব হ্যাপি। আচ্ছা, সবাইকে ঈদ মোবারক বলেন। ঈদ মোবারক। সবাই আইসা ওকে ওকে, ঠিকানাটা বলে দেন। আমার ঠিকানা হয়েছে দক্ষিণ কেরানীগঞ্জ। আমি এই জায়গায় বর্তমানে আছি দুপকলার মাঠ, হ্যাঁ হ্যাঁ, দুপকলা মাঠ, গেন্ডারিয়া। গ্যান্ডারিয়া মধ্যে পড়ছে। আর আমার বাসা হয়েছে দক্ষিণ কেরানীগঞ্জ, ও। কেরানীগঞ্জের থানার সাথে। ও, কেরানীগঞ্জের আপনি না? কেরানীগঞ্জের ভাইয়ার আপনার এই আইসক্রিমটা অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। তাও ভাইয়া একটা তরমুজও রাখছে এখানে, তরমুজ। মধু মধু, এবার ভাইরাল ভিডিওটা, সবাই আসবেন। আয়সা সবাই সবাই ভাইয়ার এই ফলের আইসক্রিমটা ট্রাই করবেন, খুবই খুবই মজার, টেস্টি, ইয়াম্মি। ভাইয়ার হাতের অনেক ইয়াম্মি। ভাইয়া এই ব্যবসাটা করে অনেক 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 হ্যাপি। তো সবাই আসবেন গেন্ডারিয়া। এটা কি ধূপকলা মাঠ না? ধূপকলা মাঠ, ধূপকলা মাঠ। তো সবাই আসবেন, ভাইয়ার জন্য দোয়া রাখবেন সবাই। আল্লাহ হাফেজ বলে দেন ভাইয়া। আল্লাহ